আসসালামু আলাইকুম। জামান মিলান মেশিন স্টোর খুলনা 0130667746। আপনারা দেখতে পাচ্ছেন একটি 16 ইঞ্চি মাপের ডিসিএ ব্র্যান্ডের ইলেকট্রিক চেনসার মেশিন আমাদের কাছে। এছাড়াও বিভিন্ন সাইজের ইলেকট্রিক চেনসার সহ পেট্রোল চালিত বিভিন্ন সাইজের চেনসার পেয়ে যাবেন। বিভিন্ন ব্র্যান্ডের যেমন গাউচিং, ডিটেলিং, কোফিক্স, বস, বিভিন্ন কোম্পানির চেনসার মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনারা আমাদের কাছে ইলেকট্রিকের ভিতরে বিভিন্ন সাইজের 16 ইঞ্চি থেকে শুরু করে 22 ইঞ্চি পর্যন্ত চেনসার মেশিন পেয়ে যাবেন। এখন দেখতে পাচ্ছেন ডিসিএ ব্র্যান্ডের একটি চেনসার মেশিন। এছাড়াও আমাদের কাছে আরও অন্যান্য ব্র্যান্ডের ইলেকট্রিক চেনসার মেশিন আছে এবং পেট্রোলের মধ্যেও সব সাইজের চেনসার মেশিন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। জামান মিলান মেশিন স্টোর খুলনা।